আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম বরাবরের মতো তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। দেখো কত সুন্দর একটি লিচু গাছ, খুবই সুন্দর ছোট ছোট কিছু লিচু হয়েছে। তো আজকে চলো দেখা যাক তোমাদের জন্য কে কে কালেক্ট করতে পারি। এই তো কালেক্টিং বাস্কেট। আর আমাদের আজকে ফার্স্ট ভেহিকলটি আমি পেয়ে গিয়েছি। ওয়াও, খুবই সুন্দর একটি ডাবল ডেকার লাক্সারিয়াস বাস। কত সুন্দর দেখো, পিঙ্ক কালারের একটি লাক্সারিয়াস ডাবল ডেকার বাস, খুবই সুন্দর গাইস। দেখো ডাবল ডেকার লাক্সারিয়াস বাস, এটার মেটাল হচ্ছে প্লাস্টিক। এটা আমি আমার বাস্কেটে নিয়ে নিলাম। তো দেখা যাক এরপরে আর কি কালেক্ট করতে পারি তোমাদের জন্য গাইস। ইয়েস, এটা কি? এটা হচ্ছে একটি ফায়ার অ্যাম্বুলেন্স, খুবই সুন্দর গাইস। ফায়ার অ্যাম্বুলেন্স, এটা নিয়ে নিলাম বাস্কেটে। তো চলো সামনের দিকে আগানো যাক। ইয়েস, পাতার ভিতরে কি দুইটা, ওয়াও, মিনি সাইজের বাইক, ইয়েলো অ্যান্ড ব্লু কালার, ইয়েলো অ্যান্ড ব্লু কালার, দুইটা মিনি সাইজের বাইক পেয়ে গেলাম, নিয়ে নিলাম বাস্কেটে। তো এরপরে দেখা যাক আর কি আছে। ইয়েস, এটা কি? এটা হচ্ছে একটি পুলিশ ট্যাঙ্ক, খুবই সুন্দর একটি প্লাস্টিকের পুলিশ ট্যাঙ্ক, এটাও নিয়ে নিলাম বাস্কেটে। গাইস দেখো, আমি একটা কিছু দেখতে পেয়েছিলাম, তোমরা পেয়েছো? ইয়েস, ওয়াও, এটা তো হচ্ছে একটি এয়ারপ্লেন, পিঙ্ক কালারের এয়ারপ্লেন। তিনটা বাটন আছে, দেখো বাটনগুলা অন অফ করলে মিউজিক আসে, অনেক সুন্দর গাইস। গাইস আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। গাইস দেখো কত সুন্দর একটি স্পোর্টস কার পেয়ে গেলাম, খুবই সুন্দর একটি স্পোর্টস কার গাইস। এটার পেছন সাইডে একটি সুইচ আছে, অন অফ করলে মিউজিক আসে, খুবই সুন্দর ইয়েলো কালার, নিয়ে নিলাম বাস্কেটে গাইস। এরপরে দেখা যাক আর কি আছে। ইয়েস, এটাই আমাদের আজকে লাস্ট। এটা হচ্ছে একটি ফায়ার হেলিকপ্টার, খুব সুন্দর গাইস, এটাও নিয়ে নিলাম। সো গাইস আই থিঙ্ক তোমরা এনজয় করেছো। তো আজকের মতো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে।